মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে মিনারেল ব্লক। এটা কিন্তু এক একটা 5 কেজি হয়, বিশাল বড় সাইজের পাথরের মতো। চেটে চেটে ওরা হচ্ছে খেয়ে শেষ পর্যায়ে নিয়ে আসছে, যে কারণে দুইটাকে আমরা হচ্ছে এক জায়গায় ঝুলাই দিছি। এগুলো কিন্তু খুবই চমৎকার কার্যকরী প্রোডাক্ট। এই জিনিসগুলো ব্যবহার করলে গরু, ছাগল, ভেড়া, মহিষ এগুলোর উৎপাদন অনেকটাই বেড়ে যাবে। যারা ব্যবহার না করেছেন তারা এটার ফলাফল বুঝবেন না, ব্যবহার করলেই এটার ফলাফলটা আপনারা বুঝতে পারবেন। এইদিকে ময়লা বেশি রে। কিছুক্ষণের মধ্যেই দানা খাবার দেওয়া হবে, দানাদার খাবারগুলো রেডি করা হচ্ছে। এখন একটু পানি মেরে দিলে আরো ক্লিন হয়ে যাবে, কারণ বৃষ্টিতে সবকিছু একদম, যে ময়লাগুলো লেগেছিল ফ্লোরের সাথে সেগুলো কাদা কাদা হয়ে গেছে। ঝাড়ু দেওয়া হয়েছে যদিও, তারপরেও একটু পানি দিয়ে আর একটু ঝাড়ু দিয়ে দিলে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আর ওইদিকে দানা খাবারটা রেডি করা হচ্ছে।